হ্যালো ভিউয়ার্স, তোমরা দেখছো ড্রিম জব টেক ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, তোমাদের জন্য একটি নতুন জব আপডেট আছে, আর সেই আপডেটটি হলো আসাম রাইফেলে একটি খুব বড় ভ্যাকান্সি বেরিয়ে গেল। তোমাদের আজকে এই রিক্রুটমেন্ট আপডেটটি ডিটেলসে আলোচনা করব তোমাদের সাথে। তার আগে বলি ভিউয়ার্স, তোমরা যদি ড্রিম জব টেক ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, যাতে তোমরা এই চ্যানেলের সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাও। এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। তো ভিউয়ার্স, আজকে কিন্তু তোমাদের বলে দেবো এই আসাম রাইফেল রিক্রুটমেন্টে তোমাদের যোগ্যতা কী লাগছে এবং কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এর বেতন কত আছে, এবং তোমাদের কিন্তু ফুল ডিটেলস বলে দেবো, এজ লিমিট কত আছে, এছাড়া যা যা বলেছে রিক্রুটমেন্ট নোটিশে আসাম রাইফেলের এই রিক্রুটমেন্ট নোটিশ সম্পর্কে, তো তোমাদের কিন্তু ডিটেলসে বলে দেবো। তো ভিউয়ার্স, চলো আর দেরি না করে শুরু করি। তো ভিউয়ার্স, তোমাদের প্রথমেই বলে দিচ্ছি, দেখো এই রিক্রুটমেন্ট নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছে। দেখো এখানে বলেছে অফিস অফ দি ডিরেক্টর জেনারেল আসাম রাইফেল, শিলং 793-010, আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2021-22। তো ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটি র্যালি এবং এটা কিন্তু 2021-22-এর নোটিশ আসাম রাইফেলের, এবং এখানে কিন্তু টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এবার তোমরা দেখে নাও, এখানে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। এখানে কি বলেছে দেখে নাও, লাস্ট ডেট অফ রিসিভ অফ অ্যাপ্লিকেশন ফ্রম এলিজিবল ক্যান্ডিডেট ফর আসাম রাইফেল টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান রিক্রুটমেন্ট র্যালি 2021-22 ইন 25 অক্টোবর 2021। ঠিক আছে, তো 25শে অক্টোবর 2021 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই আসাম রাইফেলের এই ট্রেডসম্যান এবং টেকনিক্যাল পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবং আবেদন কিন্তু শুরু হচ্ছে 11ই সেপ্টেম্বর 2021 তারিখ থেকে, এবং আবেদন প্রক্রিয়াটা কিন্তু পুরোপুরি অনলাইনে হবে। এবং তোমাদের কিন্তু এখানে টোটাল 1230টি শূন্য পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে এই টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পোস্টে। এবং তোমাদের কিন্তু বলেছে 1ই ডিসেম্বর থেকে কিন্তু এই র্যালি শুরু হবে। ঠিক আছে, এবং তোমাদের কিন্তু এখানে গ্রুপ বি এবং সি পোস্টে রিক্রুটমেন্টটি হচ্ছে, এবং তোমরা কিন্তু পুরোপুরি অনলাইনে আবেদন করতে পারবে এবং তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু তোমাদের আবেদনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখান থেকে ডাইরেক্ট ক্লিক করে আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু এই নোটিশটিও ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে কিন্তু ডাউনলোড করে ডিটেলসটা তোমরা দেখে নিতে পারবে। তো আসাম রাইফেলের অফিসিয়াল ওয়েবসাইট এইটা, এখানে দেখো www.assamrifle.gov.in, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। এবং হাউ টু অ্যাপ্লাই দেখে নাও, বলে দিয়েছে পুরো অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশনটি করা যাবে। তারপরে এখানে কি বলেছে দেখে নেবো, এখানে অ্যাপ্লিকেশন ফি সম্পর্কে কি বলেছে এবার কিন্তু আমরা ডিটেলসে দেখে নেবো। এখানে বলেছে ফি স্ট্রাকচার অ্যান্ড আদার্স ডিটেলস আর অ্যাজ ফলোয়ার। ঠিক আছে, ফি স্ট্রাকচারে বলেছে গ্রুপ বি পোস্টের জন্য কিন্তু তোমাদের বলেছে 200 টাকা আবেদন ফি লাগবে, এবং গ্রুপ সি পোস্টের জন্য কিন্তু তোমাদের 100 টাকা আবেদন ফি লাগবে। এবং তোমাদের কিন্তু এখানে বলেছে নো ফি ইজ চার্জ ফ্রম ক্যান্ডিডেট বিলঙ্গিং টু সিজিল কাস্ট সিজিল ট্রাইব ফিমেল অ্যান্ড এক্স সার্ভিসম্যান ক্যান্ডিডেট। অর্থাৎ তোমরা যদি সিজিল কাস্ট সিজিল ট্রাইব এবং মহিলা হয়ে থাকো, এছাড়া কিন্তু যারা এক্স সার্ভিসম্যান তাদের কিন্তু এখানে আবেদন করতে কোনো রকম আবেদন মূল্য দিতে হবে না। এরপরে কি বলেছে দেখে নেবো, এরপর কাট অফ ডেট অ্যান্ড এজ লিমিট। ঠিক আছে, তো এখানে কাট অফ ডেট অ্যান্ড এজ লিমিটে কি বলেছে দেখো, এখানে বলেছে 18 থেকে 23 ইয়ার্স অ্যাজ অন 1 আগস্ট, অর্থাৎ আগস্টের 1, 2021-এর মধ্যে যদি তোমাদের বয়স হয় 18 থেকে 23 বছর, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এছাড়া কিন্তু ক্যান্ডিডেটের ডেট অফ বার্থ কত থেকে কত সালের মধ্যে ডেট অফ বার্থ হলে তোমরা আবেদন করতে পারবে সেটাও কিন্তু এখানে মেনশন করে দিয়েছে, তোমরা দেখে নাও। এখানে বলছে 1 আগস্ট 1998 অ্যান্ড লেটার দেন 1 আগস্ট 2003, অর্থাৎ 1 আগস্ট 1998 থেকে 1 আগস্ট 2003-এর মধ্যে তোমরা যদি ডেট অফ বার্থ হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে আসাম রাইফেলের এই টেকনিক্যাল অ্যান্ড ট্রেডসম্যান পোস্টের জন্য। এছাড়া তোমরা যদি SC ST হয়ে থাকো তাহলে কিন্তু 5 বছরের ছাড় পেয়ে যাবে, এবং OBC হয়ে থাকলে কিন্তু 3 বছরের ছাড় পেয়ে যাবে। এছাড়া আদার্স কিন্তু আরও নিয়ম বলেছে ছাড়ের ক্ষেত্রে, তোমরা এগুলো দেখে নেবে। নোটিশটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তোমরা ওখান থেকে ডাউনলোড করে দেখে নিতে পারবে। এছাড়া তোমাদের কিন্তু এই আসাম রাইফেলের যে পোস্টগুলোতে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের ক্ষেত্রে তোমাদের হাইট চেস্ট কেমন লাগবে সেগুলো কিন্তু এখানে বলেছে। এখানে দেখো বলেছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট PST ফর হাবিলদার এক্স রে অ্যাসিস্ট্যান্ট, তারপরে যে ট্রেডগুলো বলেছে দেখে নেবে। এখানে কিন্তু এই পোস্টের জন্য 170 সেমি হাইট লাগবে অল ক্যান্ডিডেট। ঠিক আছে, এবং চেস্ট লাগবে 80 নর্মালে, এবং ফুলিয়ে কিন্তু তোমাদের 85 করতে হবে ছেলেদের ক্ষেত্রে। ঠিক আছে, 20 নম্বরে বলেছে দেখো ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট 5 সুবেদারের ক্ষেত্রে। ঠিক আছে, এখানে বলেছে ফর অল ক্যান্ডিডেট এক্সেপ্টেড দোজ
মেনশন বিলো। ঠিক আছে, এখানে এই পোস্টের জন্য 170 সেমি হাইট লাগবে মেল, এবং ফিমেলের ক্ষেত্রে কিন্তু 157 সেমি লাগবে। এবং এখানে কিন্তু মেল ক্যান্ডিডেটের জন্য 80 চেস্ট লাগবে এবং 85 কিন্তু তোমাদের ফুলিয়ে দেখাতে হবে। তারপরে 21 নম্বরে কী বলেছে দেখে নেবো। এখানে 21 নম্বরে বলছে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হাবিলদার ক্লার্ক অ্যান্ড ওয়ারেন্ট অফিসার। এখানে কিন্তু মেলের ক্ষেত্রে 165 এবং ফিমেলের ক্ষেত্রে 155, এবং তোমাদের কিন্তু মেলের ক্ষেত্রে চেস্ট লাগবে 77 এবং ফুলিয়ে 82 করতে হবে। তো ভিউয়ার্স, তোমরা কিন্তু এখানে চেস্ট, হাইট এবং এজ সম্পর্কে, এছাড়া আবেদন ফি সম্পর্কে সব জানতে পারলে। এবার আমরা চলে এসেছি রিটেন টেস্ট অর্থাৎ এক্সামিনেশন অর্থাৎ তোমাদের যে রিয়ালিটি হবে সেই গাইডলাইন সম্পর্কে কিন্তু আমরা চলে এসেছি। এবার আমরা দেখে নেব সেই গাইডলাইন সম্পর্কে কী বলেছে। এবং তোমরা দেখো এখানে পরীক্ষার যে নিয়মাবলীটা বলেছে, এখানে দেখো এখানে বলেছে কোভিড প্রোটোকল মেলে কিন্তু এই পরীক্ষাটি হবে এবং তোমাদের কিন্তু ফার্স্টে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট ক্রিয়েট হবে। ঠিক আছে, তারপরে কিন্তু এখানে বলে দিয়েছে দেখে নাও মেলদের ক্ষেত্রে 5 কিলোমিটার রান লাগবে। ঠিক আছে, 24 মিনিটে কমপ্লিট করতে হবে, এবং ফিমেলের ক্ষেত্রে কিন্তু 1.6 কিলোমিটার রান লাগবে, সেটা 8.30 মিনিটে কমপ্লিট করতে হবে। এরপরে কিন্তু তোমাদের হবে রিটেন টেস্ট, এইটা পাস করলে তারপরে তোমাদের ট্রেডস টেস্ট অর্থাৎ স্কিল টেস্ট হবে। তারপরে যা যা বলেছে এখানে দেখে নেবে। নোটিশটা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাচ্ছ, ওখান থেকে ডাউনলোড করে নোটিশটা ডিটেলসে দেখে তারপরে আবেদন করবে। এবার আমরা দেখে নেব কোন রাজ্যের জন্য কতগুলি শূন্যপদ আছে। দেখো এখানে প্রত্যেকটা রাজ্যেরই কিন্তু নাম দেওয়া আছে। আমরা এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখব কতগুলি শূন্যপদ আছে। এখানে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে তোমরা দেখতে পারবে এখানে দেখো ওয়েস্ট বেঙ্গল বলে বলা আছে। ওয়েস্ট বেঙ্গলের নাম করে দেখো এখানে বলা আছে ওয়েস্ট বেঙ্গলের যে পদগুলোর জন্য অর্থাৎ যে পোস্টগুলোর জন্য শূন্যপদ আছে সবই মেনশন করা আছে, এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য কিন্তু 50টি শূন্যপদ আছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই ভিডিওর যাবতীয় নোটিশ, এই নোটিশটা কিন্তু তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা ওখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। এছাড়া কিন্তু আবেদনের লিঙ্কও তোমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তোমরা ওখানে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট রেজিস্ট্রেশন করে আবেদন করতে পারবে। তোমার যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক অ্যান্ড শেয়ার করো, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে তোমরা এই চ্যানেলের সমস্ত আপডেট সবার আগে পেয়ে যাও। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।